এবং গেমার্সদের জন্য আমি দুটো পজিটিভ পয়েন্ট বলে দিতে চাই, এখানে যেরকম সুন্দর সুর হয় না ফ্রেন্ডস, সেরকম টাইপের সাউন্ড এখানে এই স্পিকার ড্রাইভারের মাধ্যমে প্রডিউস হয়েছে। আমি সেটা কিন্তু ব্যাটারি ব্যাকআপের থেকে অনেক বেশি আপনি পাবেন। তো ফ্রেন্ডস, এটা হলো SpinBot হেডফোনের বক্স, আর মডেল নেম হচ্ছে GX10। এটা একটা গেমিং হেডফোন প্লাস RGB গেমিং হেডফোন। এই হেডফোনটা সম্বন্ধে ডিটেলস আমি আপনাদের বলবো। হেডফোনটা আমি অনেকদিন ধরে ইউজ করেছি, হেডফোনের সাউন্ড কোয়ালিটি এক্সেট্রা কীরকম কী আছে সব কিছু আমি বলবো, যেগুলো আপনি শুধু স্পেসিফিকেশন পড়ে জানতে পারবেন না, যেটা ইউজ করার পর আপনি জানতে পারবেন, সেটা কেনার আগে আমি আপনাদের এখানে এই ভিডিওতে জানিয়ে দেবো। এছাড়া হেডফোনের এই বক্সটার মধ্যে আপনি কিছু অ্যাক্সেসরিজ দেখতে পারবেন। এগুলো অ্যাক্সেসরিজ আছে, আমি আপনাদের ভিডিওর মধ্যে এক এক করে দেখাতে থাকবো। আর এটা হচ্ছে মেইন ডিভাইসটা, আমি এটা বার করে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এটা মেইন ডিভাইসটা, আর এই যে ডিভাইসটার এখানে দেখুন প্লাস্টিক লাগানো রয়েছে। এটা অ্যাকচুয়ালি টিন টাইপের, এটা ট্রান্সপারেন্ট আছে, ব্ল্যাক ট্রান্সপারেন্ট আপনি বলতে পারেন। ফোনটা যখন এই চার্জিং বক্সের মাধ্যমে চার্জ হয় তখন হেডফোনটার RGBটা অন থাকে। RGBটা আপনি বাইরে থেকে দেখে বুঝতে পারবেন, আর বাইরে থেকে দেখার পর আপনি যখন বুঝতে পারবেন যে হেডফোনটা জ্বলছে, দ্যাট মিনস হেডফোনটা চার্জ হচ্ছে। এটা বোঝানোর জন্যই এখানে এই টিনটা, ব্ল্যাক কালারের টিনটা দেওয়া রয়েছে। সামনে এই যে জায়গাগুলো আছে ফ্রেন্ডস, এইগুলো অ্যাকচুয়ালিতে RGB রয়েছে, হোয়াইট কালারের। এই যেগুলো এগুলো গ্রিন কালারের RGB আছে। RGBটা আমি আপনাদের সিনেমেটিক শর্ট করে দেখিয়ে দেবো, আর একটা ভিডিওতে আমি আপলোড করে দেবো। আমি এই ভিডিওতে RGBগুলো খুব ভালো করে দেখাতে পারি না, কারণ আমার এই যে সেটআপটা আছে সেটা চারিদিকে 4টে লাইট সেট করা আছে, যে কারণে জন্য RGBগুলো খুব ভালো করে ক্লিয়ার করে বোঝাতে পারি না। আপনি চাইলে প্লাস্টিকগুলো তুলে দিতে পারেন, না তুললেই ভালো, কারণ স্ক্র্যাচ পড়ে যাবে। নর্মালি সব হেডফোনের বক্সেই স্ক্র্যাচ পড়ে। এইগুলো এই যে প্লাস্টিকগুলো দেওয়া আছে, এটা আমার খুব ভালো লেগেছে, সিস্টেমটা খুব ভালো, এতে স্ক্র্যাচ পড়বে না ফ্রেন্ডস। হেডফোনের ডিজাইনটা ভালো আছে। প্লাস্টিকটা যেটা আমি এখানে দেখতে পাচ্ছি ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিকের যে কোয়ালিটিটা, নর্মালি যদি বলি প্লাস্টিক কোয়ালিটি ভালো দেওয়া হয়েছে। আর বিল্ড কোয়ালিটি সম্বন্ধে যদি বলা হয়, বিল্ড কোয়ালিটিও ভালো আছে। বাট এই যে ঢাকনাটা ফ্রেন্ডস দেখুন একটু ঢিলা আছে, খুবই স্লাইড। আপনারা খুব ফলো করে দেখলে হয়তো বুঝতে পারবেন। দেখুন খুব ঢিলা না, একদম সামান্য একটুখানি ঢিলা আছে। মার্কস যদি আমি বিল্ড কোয়ালিটি আর স্টাইলিশ লুকসের দিক থেকে যদি বলি, স্টাইলিশ লুকসও ঠিকঠাকই লাগছে। তো শর্টে আমি বলে দিচ্ছি আপনাদের 10-এর মধ্যে আমি এখানে 7.5 দেবো। কারণ একটাই, এখানে এই যে এটা আছে না ফ্রেন্ডস, হিঞ্জটা একটু লুজ, সামান্য লুজ। বাট এখানে যে ম্যাগনেটটা আছে, ম্যাগনেটটা খুবই স্ট্রং। আমি দেখুন আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝাঁকাচ্ছি কিন্তু পড়বে না, পড়ার কোনো সম্ভাবনা নাই ফ্রেন্ডস, খুব শক্ত আছে, সেই দিক থেকে আপনার চিন্তা করার কোনো দরকার নেই। পিছনের দিকটা এখানে চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। এই চার্জিং পোর্টটা অ্যাকচুয়ালি এই কেসটা যেটা আছে এর মধ্যে যে ব্যাটারি দেওয়া হয়েছে, সেই ব্যাটারিটাকে চার্জ করার জন্য চার্জিং পোর্ট দেওয়া হয়েছে, এবং এই চার্জিং পোর্টের জন্য একটা চার্জিং কেবলও দেওয়া হয়েছে, যেরকম থাকে ফ্রেন্ডস সব হেডফোনের বক্সে। Type-C কানেক্টর, এটা Type-A কানেক্টর। এখানে আপনি আপনার যে ফোনের অ্যাডাপ্টার আছে, চার্জিং অ্যাডাপ্টার, সেটা এখানে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপ, ডেস্কটপের USB পোর্টও কানেক্ট করে ইউজ করতে পারবেন। সামনের দিকে এই জায়গাটাতে একটা স্লট মতো আছে, এই স্লটে আপনাকে আঙুল দিয়ে প্রেস করে আপনি এটা খুলতে পারবেন, অথবা এমনি চাপ দিলেও আপনি খুলতে পারবেন। সেরকম কোনো ব্যাপার নেই যে এখানে হাত দিয়েই খুলতে হবে। ফ্রেন্ডস, এই চার্জিং কেসটার মধ্যে 300 mAh ব্যাটারি দেওয়া হয়েছে। এই 300 mAh যে ব্যাটারি আছে, এই টোটাল ব্যাটারিটার মাধ্যমে হেডফোনটাকে আপনি 3 থেকে 4 বার টোটাল চার্জ করতে পারবেন। এই চার্জিং কেসটা ফুল চার্জ হতে সময় লেগে যায় 1.5 ঘন্টা, কিন্তু ব্যাটারি ব্যাকআপের থেকে অনেক বেশি আপনি পাবেন এই চার্জিং কেসের মাধ্যমে। আর হেডফোনের কত ব্যাকআপ আছে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আগে হেডফোনটা বার করে আপনাদের দেখিয়ে দিই। চার্জিং কেসটা খুলতে এখানে আপনি হেডফোনটা দেখতে পেয়ে যাচ্ছেন। হেডফোনটা বার করতেই ফ্রেন্ডস এখানে RGB জ্বলা আরম্ভ করে দেবে। দেখুন ফ্রেন্ডস, RGBটা অলরেডি জ্বলছে। দেখুন আমি হাত দিয়ে একটু গার্ড করেছি আমার সেটআপের লাইটটাকে, কত সুন্দরভাবে জ্বলছে। হেডফোনের চার্জিং বক্সের ভেতরে দেখুন ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, দেখে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে। আর এখানে এই যে অ্যারো মতো রয়েছে না, একটা ত্রিভুজের মতো, এটাও কিন্তু RGB। ওকে ফ্রেন্ডস, হেডফোনটার এখানে দেখুন SpinBot কোম্পানির যে লোগো আছে সেটা এখানে দেওয়া রয়েছে SB, দ্যাট মিনস SpinBot। আর আপনি যে এই হেডফোনের টাচ সেন্সারটা পাবেন সেটা এইখানেই পাবেন, এই এরিয়াটার মধ্যেই টাচ সেন্সারটা আপনি পেয়ে যাবেন। এই যে লোগোটা আছে না ফ্রেন্ডস, লোগোটার ঠিক নিচের দিকে, এবং এই লোগোটা কিন্তু ফ্রেন্ডস RGB। এই লোগোর মাধ্যমে আপনি পেয়ারিং মোড বুঝতে পেরে যাবেন, এই হেডফোনটার মধ্যে কতটা চার্জ আছে সেটা বুঝতে পেরে যাবেন। যখন চার্জ কম থাকবে তখন লাল কালারে জ্বলবে, আর এই হেডফোনটা আমি আগেই বলে দিয়েছি, এই যখন চার্জ হবে তখন গ্রিন কালারে জ্বলতে থাকবে। ওকে, চার্জ ফুল হয়ে গেলে এই যে লোগোটা আছে এই লোগোটা জ্বলা বন্ধ হয়ে যাবে, আর সেটা আপনি বাইরে থেকে দেখেই বুঝতে পেরে যাবেন। এখানে এই লোগোটার নিচের দিকে ফ্রেন্ডস আপনি খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে একটা হোল আছে। এইটা অ্যাকচুয়ালি এই হেডফোনের মাইক, সিঙ্গেল হেডফোনে সিঙ্গেল মাইকের ইউজ করা হয়েছে। হেডফোনটার নিচের দিকে এখানে R দিয়ে ডিনোট করা আছে, দ্যাট মিনস এটা ডান দিকের হেডফোন। আর লেফটেও তাই করা আছে, L দিয়ে ডিনোট করা হয়েছে ফ্রেন্ডস, এখানে আপনি দেখতে পাবেন। আর এই যে ডিনোট করা হয়েছে, ডিনোট করার ঠিক ওপরের দিকে এখানে যে গোল্ডেন কালারের এই যে দুটো ডট রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি এই হেডফোনের যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটাকে চার্জিং করার জন্য চার্জিং কানেক্টর। এটা অ্যাকচুয়ালি ব্যাটারির সম্বন্ধে যখন বলছি ফ্রেন্ডস, এই হেডফোনটার
ব্যাটারি স্টোরেজ এবং এর যে ব্যাকআপ ট্যাকআপ সেগুলো সম্বন্ধে আপনাদের বলে দিই। এখানে এই হেডফোনটা মানে একটা হেডফোনের মধ্যে 35 mAh ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এই যে ব্যাটারিটা এটা ফুল চার্জ হতে টাইম লেগে যায় টোটাল 1 ঘন্টা। ফুল চার্জ হয়ে যাওয়ার পর এই একটা মানে হেডফোন থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 8 ঘন্টা। দুটো কানে দিয়ে শুনলে টোটালে আপনি 8 ঘন্টা পাচ্ছেন। একটা যদি এক কানে হেডফোনটা ফুল চার্জ হয়ে যাওয়ার পর এই হেডফোনের মাধ্যমে আপনি টোটাল ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 7.5 থেকে 8 ঘন্টার আশেপাশে। 8 ঘন্টা ডিফল্ট দেওয়া আছে বাট 8 ঘন্টা থাকে না, বাট 70% মানে ভলিউমে রেখে যদি আপনি শোনেন মোটামুটি 7.5 থেকে 8 ঘন্টা বা 8 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা আমি নিজে দেখেওছি ফ্রেন্ডস, সেটা আপনাদের আমি বলে দিলাম। সুতরাং ফ্রেন্ডস এখানে 1 ঘন্টা চার্জিং টাইম তো লেগে যায়, কিন্তু 1 ঘন্টা চার্জ হওয়ার পর হিউজ পরিমাণে আপনি ব্যাটারি ব্যাকআপ এখানে পেয়ে যাচ্ছেন। হেডফোনের মধ্যে দেখানোর মতো সেরকম কিছু নেই। এখানে এই প্যাডিং দেওয়া রয়েছে, ইয়ার প্যাডিং। এই ইয়ার প্যাডিং এর জন্য এখানে যে এটা যেটা লাগানো হয়েছে, একটা মিডিয়াম সাইজের ইয়ার প্যাড লাগানো আছে। আরও দুটো ইয়ার প্যাড মানে দুটো পেয়ার ইয়ার প্যাড আপনি পেয়ে যাবেন। একটা হচ্ছে স্মল সাইজ, একটা হচ্ছে বিগ সাইজ। সেটা অ্যাক্সেসরিজের মধ্যে এক্সট্রা দেওয়া রয়েছে ফ্রেন্ডস। এই যে ঠিক আছে, আপনার যেটা কানে সেটা আপনি সেটা লাগিয়ে নেবেন। কানে যেটা ভালো সেট হবে সেটাই ইউজ করবেন, তাহলে সাউন্ড কোয়ালিটিটা আপনি বেশি করে ফিল করতে পারবেন। এবং এর ভেতরে এই জায়গাটাতে স্পিকার ড্রাইভার ইউজ করা হয়েছে। স্পিকার ড্রাইভারের কথা যদি বলি ফ্রেন্ডস, এখানে 13 mm এর স্পিকার ড্রাইভার ইউজ করা হয়েছে। ভীষণ বড় সাইজের স্পিকার ইউজ করা হয়েছে। নর্মালি 10 mm এর থাকে, বাট এটা 13 mm এর স্পিকার ড্রাইভার ইউজ করা হয়েছে। স্পিকার ড্রাইভারের কথা যদি বলি ফ্রেন্ডস, আমি এখানে আপনাদের শর্টে বলে দিচ্ছি। এর সাউন্ড কোয়ালিটি আমি জ্যাজ মোডেই শুনেছি। জ্যাজ মোডে শোনার পর আমি যেটা বুঝতে পারলাম, ব্যাস কোয়ালিটি গুড, ক্লিয়ারিটিও ভালো। বাট নর্মাল মোডে আমি যখন শুনলাম, নর্মালি যাদের কাছে ইকুইলাইজার থাকে না, যারা ইকুইলাইজার ঠিক মতো সেট করতে পারে না, নর্মালি হেডফোন কানেক্ট করলো, গান শোনা স্টার্ট করে দিল, কেউ গেম খেলা স্টার্ট করে দিল, তো সেই সব ক্ষেত্রে নর্মালি বেসিক মোড বা নর্মাল মোড যেটা ফোনে থাকে সেই মোডটাই অ্যাক্টিভ হয়ে যায়। আমিও নর্মাল মোডে এই হেডফোনটাকে ইউজ করেছি ফ্রেন্ডস। নর্মাল মোডে সারপ্রাইজিংলি আমি সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পেয়েছি। জ্যাজ মোডে নর্মালি আমি বলে থাকি যে সাউন্ড কোয়ালিটিটা বেশি ভালো পাওয়া যায়, দ্যাট মিনস ব্যাসটা বেশি ভালো পাওয়া যায়। বাট এখানে নর্মাল মোডে ব্যাসটা সেই ভাইব্রেশনের সঙ্গে যে ব্যাস থাকে না ফ্রেন্ডস, একটু মনে হয় যেন কানের মধ্যে সাউন্ডটা কাঁপছে, সেই ধরনের ব্যাস আমি পেয়েছি। এবং ক্লিয়ারিটি সুপার কোয়ালিটির ক্লিয়ারিটি ফ্রেন্ডস, মানে ব্যাস ক্লিয়ারিটি, মিড ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি, যত ধরনের সাউন্ড আছে না ফ্রেন্ডস, খুব সুন্দর করে ব্যালেন্স করা হয়েছে। এরকম নয় যে সব কটাই সেম রকম লাগছে, বাট সব সাউন্ড সুন্দর লাগছে এবং কানে সাউন্ডটা কম লাগছে। যেরকম সুন্দর সুর হয় না ফ্রেন্ডস, সেরকম টাইপের সাউন্ড এখানে এই স্পিকার ড্রাইভারের মাধ্যমে প্রডিউস হয়েছে। আমি সেটা শুনেছি, আমার কানে খুবই ভালো লেগেছে আমার সাউন্ড কোয়ালিটি। ইন শর্ট, সাউন্ড কোয়ালিটির দিক থেকে যদি মার্কস দিতে হয় 10-এর মধ্যে আমি এখানে 9 দেবো ফ্রেন্ডস। আমি 8-এর উপরে বেশি যাই না, আপনি আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। 9 দিচ্ছি মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। এবং গেমার্সদের জন্য আমি দুটো পজিটিভ পয়েন্ট বলে দিতে চাই। এখানে আপনি গেমিং মোড পেয়ে যাবেন এবং 50 mAh এর গেমিং মোড পাবেন ফ্রেন্ডস। দিস ইজ ভেরি গুড ফ্রেন্ডস। এই প্রাইসের মধ্যে 50 mAh গেমিং মোড প্লাস RGB ব্রিদিং এফেক্ট পাবেন। ব্রিদিং এফেক্ট সব হেডফোনে থাকে না ফ্রেন্ডস। এছাড়া নর্মাল যে স্পেসিফিকেশন থাকে, যেমন ব্লুটুথ 5.2 এর ইউজ করা হয়েছে, 10 মিটারের রেঞ্জ আছে, সোয়েট প্রুফ আপনি পেয়ে যাবেন। ঘামটাম লাগলে কোনো রকম প্রবলেম হবে না, বাট বৃষ্টিতে ভেজাবেন না, জলের মধ্যে ডুবিয়ে দেবেন না, তাহলে হেডফোন নষ্ট হয়ে যাবে। সোয়েট প্রুফ মানে সামান্য জল টল লাগলে, ঘামটাম লাগলে হেডফোনে কোনো প্রবলেম হবে না। এবার ফ্রেন্ডস এই যে স্পেসিফিকেশনগুলো আছে, এই স্পেসিফিকেশনের সাথে আমি আপনাদের এবার বলতে চাই এর প্রাইসটা স্পেসিফিকেশন অনুযায়ী খুবই কম। 1200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ফ্রেন্ডস এই হেডফোনটা। এবং এখন অফার চলছে, দিওয়ালির টাইমেও অফার। দিওয়ালি এখন আসেনি, যদিও আমি দিওয়ালির আগে এই ভিডিওটা পাবলিশ করব, তো দিওয়ালির টাইমেও হয়তো আপনি কিছু অফার এই হেডফোনের উপর পেয়ে যেতে পারেন। হেডফোনের বাইং লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনি যদি চান সেই বাইং লিঙ্ক থেকে গিয়ে কিনতে পারেন। এবং গেমার্সদের আমি এটা বলে দিতে চাই, গেমিং মোড অ্যাক্টিভ করার জন্য জাস্ট 4বার ট্যাপ করতে হবে। দুটো হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোন আপনি জাস্ট 4বার ট্যাপ করবেন, গেমিং মোড অন হয়ে যাবে। এবং গেমিং মোডে ফ্রেন্ডস ব্যাটারি ব্যাকআপ কিন্তু একটু কমবে, কারণ গেমিং মোডে লেটেন্সিটা খুবই কম থাকে, মানে ওখানে ব্লুটুথ কানেক্টিভিটি স্ট্রং হয়ে যায়, যে কারণে ব্যাটারি ব্যাকআপটা একটু স্লাইটলি কমে, এই আধ ঘন্টা 45 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ টোটাল থেকে কমবে। ওকে, এই হেডফোনটার যে গেমিং পারফরমেন্স প্র্যাকটিক্যালিতে আমি যেরকম দেখাই সেরকম, এছাড়া সাউন্ড কোয়ালিটি, কলিং কোয়ালিটি সব কিছুর ভিডিও আমি আনবো, তাতে আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে যে এই হেডফোনটার টোটাল ওভারঅল পারফরমেন্স কীরকম। এবং অন্য সব ভিডিওর মতো ফ্রেন্ডস আমি এই যে টেস্টিংটা এটা পুরো প্রুফের সঙ্গে করি, এরকম নয় যে যেরকম খুশি করে দিলাম, প্রুফের সঙ্গে করি। তো ফ্রেন্ডস এই ধরনের হেডফোনের আনবক্সিং আমি করি, ভিডিও আনি। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের ডান দিকে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে অল সিলেক্ট করে নেবেন, তাহলে নতুন নতুন ভিডিও যে ধরনের নোটিফিকেশনগুলো আসে সেগুলো আপনি পেয়ে যাবেন, আপনি ভিডিওটা দেখতে পাবেন। ইভেন এর নেক্সট যে ভিডিওগুলো আসবে সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনারা ভিডিওটা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন।